আসসালামু আলাইকুম বন্ধুরা। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। হ্যাঁ, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আমরা তো সবাই ইমো ইউজ করি, কিন্তু আসলে ইমোর অনেক সেটিং সম্পর্কে আমরা জানি না। যেমন একটি সেটিংস হচ্ছে যে আমরা ইমোর রিংটোন সম্পর্কে অনেকেই জানি না বা রিংটোন চেঞ্জ করতে পারি না। আসলে সেজন্যই আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে ইমোর রিংটোন চেঞ্জ করা যায়। ইমোর রিংটোন চেঞ্জ করার জন্য অবশ্যই আপনাকে প্রথমত এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর সেটিংসে ক্লিক করার পর আপনি একটু দেখতে পাবেন যে রিংটোন নামে একটা অপশন থাকে। রিংটোন নামে একটা অপশন আছে, সেই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অনেকগুলো রিংটোন দেখাবে, যেটা আপনার ইচ্ছে মতো আপনি একটা সেটিংস সিলেক্ট করে নেবেন। তো এইভাবে আপনি রিংটোনটা চেঞ্জ করে ফেলতে পারেন। ইমোর আরেকটি সেটিংস হচ্ছে যে আপনি যখন কারোর সাথে চ্যাট করেন তখন তার ডিফল্ট, আপনি যখন কারোর সাথে চ্যাট করেন তখন তার এই স্ক্রিনটা সাদা দেখায়। আসলে এটা তখন অনেকের কাছে বোরিং লাগতে পারে, কিন্তু এটা আপনি চলে চেঞ্জ করতে পারেন। সেজন্য আপনাকে অবশ্যই এই 3 ডট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর চ্যাট কালার দেখাবে। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতন কালার চ্যাট করতে পারেন। যেমন আমি এখানে নীল কালারটা সিলেক্ট করে নিলাম। ইমোর তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার ইমোর সেটিংসগুলো চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, আরেকটা সেটিংস হচ্ছে যখন আপনি কারোর সাথে চ্যাট করেন তখন মেসেজ আসলে দেখবেন টন করে শব্দ হয়। এই টন করে শব্দটিও আপনি চেঞ্জ করে ফেলতে পারেন। এইখানে যাওয়ার পর তো এখানে আপনি দেখতে পাবেন যে স্টোরি নোটিফিকেশন, এখানে টিক মার্ক দেওয়া থাকবে। তো এই টিক মার্কগুলো আপনি উঠিয়ে দিলেই আপনার ওই মেসেজ আসলে তখন আর টং করে শব্দ হবে না। তারপরে আরেকটি সেটিংস হচ্ছে যে আপনি ইমোতে ইচ্ছে করলেই ইমোর নাম্বারটা চেঞ্জ করে ফেলতে পারেন। সেজন্য অবশ্যই আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর সেটিংসে ক্লিক করার পর আপনি একদম নিচে চলে যাবেন। নিচে চলে দেখতে পাবেন যে ইমো অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে। এই ইমো অ্যাকাউন্ট সেটিংসে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে চেঞ্জ ফোন নাম্বার, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনি যেই নাম্বারটি চেঞ্জ করতে চান, যেই নাম্বার দিয়ে নতুন ইমোটি খুলতে চান, তো এখানে সেই নাম্বারটি ক্লিক করে দিলেই নাম্বারটি টাইপ করে এই রাইট বাটনটি ক্লিক করে দিলে আপনার ইমো নাম্বারটি চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনারা ইমো সেটিংসগুলো জানতে পারেন। তো আসলে এই সেটিংসগুলো অনেকেই জানে, আবার জানে না। যারা জানে না তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজ এই পর্যন্তই। নতুন সব ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন।